No, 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 no. ক্যাশব্যাক কে বলেছে? ক্যাশব্যাক কে বললো তোমাকে? জানি না তো, হ্যাঁ জানি না কি করবো, জানি না কি করবো। ক্যামেরা হচ্ছে, দেখেছো তো? চলো, তোমাকে আমি হুইসেল মারছি, তারপরে তুমি বাথরুম করে যাচ্ছ। আমি তো বুঝতে পারি। বুঝতে পারলে না পারলে হবে নাকি? বুঝতে না পারলে হবে? জানি না তো কি করবো। হ্যাঁ, জানি না। এখানটা বসো। আমার ব্যবসা করতে এসছে মামা আছে স্টেশন। কোথায়? ওই স্টেশন। কোথায় স্টেশনে? ওই স্টেশন। কিসের দোকান? ফলের দোকান। শশা। হ্যাঁ, শশা। শশা। শশা বিক্রি করো? কত করে? 40 টাকা কেজি। 40 টাকা কেজি। 60 টাকা বিক্রি। তুমি যে ওই জায়গাটা বাথরুম করছো, জানি না গো কাকু, আমি তো বলছি ভুল হয়ে গেছে। ভুল হয়ে গেলে হয়ে যাবে। তুমি এখন আমি যদি ভুল করি তোমার গায়ে যদি বাথরুম করে দিই, তখন ভুল হয়ে গেলে বললে হবে? ভুল হয়ে গেছে কি করবো? ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। তুমি মাটির উপরে তুমি বাথরুম করছো, লোকে যাওয়া আসা করো, ওইসব সাইড দিয়ে লোক যাওয়া আসা করে। প্লাস্টিক করে আছে ওইখানে করে। সেটাই তো। আরে লোক যাচ্ছে তো, লোক মানুষ যাচ্ছে তো নাকি? মানুষ যাচ্ছে তো নাকি অন্য কেউ যাচ্ছে? মানুষ যাচ্ছে তো। হ্যাঁ, ঠিক আছে, তোমার এখন নিয়ে যাবো ওখানে গিয়ে দাদাকে স্যারকে বলবে, স্যার ওখানে আছেন, ঠিক আছে, স্যার যা করা করবে, ঠিক আছে। এর আগে দুটোকে নিয়ে গেছি, আসলে তোমাকে 3টে। জানি না তো দাদা, ভুল হয়ে গেছে। সে ভুল হয়ে গেলে কি করবো আমি? আমার কিছু করার আছে? না জানলে কি করবো? ভুল হয়ে গেলে ভুলের ক্ষমা নেই। ফোন চলে এসছে। বলে আসুন আমাকে, তাহলে আপনি আসুন আমার সঙ্গে। হ্যাঁ স্যার, হ্যাঁ একজন হ্যাঁ। अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल। হ্যাঁ, এই তো আমার সামনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই তোমার পাশেই আছে। अच्छा নিয়ে যাবো। গাড়িটা পাঠান। গাড়িটা না পাঠালে কি করে হবে? ঠিক আছে, আমার মামার সঙ্গে দাঁড়া মামা ঘুরে আসবেন, চলো। আমি কেন ঘুরতে যাবো? মামা সব ওখানে আসবে, মামা কাকা চাচা সব ওখানে আসবে, ঠিক আছে। তুমি এখানে দাঁড়াও, ঘুরে আসো। এদিকে আসো, এদিকে আসো, বলি শোনো, এদিকে বলে আসি। আরে ঠিক আছে, তুমি এদিকে আসো। যাচ্ছ কোথায়? গেলে তো বলে আসি আমি। গেলে মুশকিল আছে। তুমি আমি দাঁড়াও, বলছি। কোথায় যাবে? তুমি দাঁড়াও। বলছি তো যাবো, আমি অন্যায় করছি, আমি যাবো। দাঁড়াও, এদিকটা আসো, এদিকটা আসো না। যাবো। তুমি এদিকে আসো, বলছি আমি যাবো। তোমাকে বলছি এদিকটা আসো। বলছি যাবো, আমি বলছি তো যাবো। তুমি টানা হেজা করলে কিন্তু মুশকিল হয়ে যাবে। না, এরা করবো না, আমি এখানে ছিলাম মনে করছি, ঠিক আছে। হ্যাঁ। আমি যেহেতু জানি না, তো ভুল এখানে হয়ে গেছে। হ্যাঁ, এখানে চিলি বসে হ্যাঁ, আমি 7 বছর ছিলাম এইখানটা। চিনিই নি। লাইনে ধরে বাথরুম করবে ভুল তুমি। করেছি তো বলছি, ভুল হয়ে গেছে। এরপর আর কোনো কথা আছে কি? ভুল হয়েছে, আমি ভুল হয়ে যাবো যাবে। বলছি তো, আমার না বলিনি, কিন্তু বলে আসতে হবে তো আমাকে। দাঁড়াও, এখানে দাঁড়াও। मुझे अपने घर जाना है। বলছি বলে আসি, বলে আমি আসছি। তুমি বলে আসবে তো? দাঁড়া। হ্যাঁ, সত্যি বলছো? হ্যাঁ, আমি দাঁড়াও, দাঁড়িয়ে কথা বলতে হ্যাঁ, বলছিল। বলে আসবো তো? হ্যাঁ, বলে আসি। ঠিক বলছো তো? হ্যাঁ, আর শশা খাওয়াবে আমাকে? হ্যাঁ, খাবো, তোমাকে ছেড়ে দেবো। ঠিক আছে। ঠিক আছে? খাবো, আসি। আমি তোমার সাথে মজা করছিলাম। দেখেছো, তার মজা কিন্তু এইভাবে কেউ করে? করছিলাম। আমি আমার তোমাকে প্রথমে বলছি তাহলে শশা খাওয়াবে, কত করে শশা কেজি তোমাকে জিজ্ঞাসা করছি না যে শশা কত করে কেজি? জিজ্ঞাসা করলাম তো। ঠিক আছে, জিজ্ঞাসা করতে হবে, মানে তুমি আর এইভাবে মজা করাটা ঠিক নয়। তাহলে শশা খাওয়া যায়। ঠিক আছে তো? খাওয়াবে তো? আমি कैसा लगा मेरा मजाक? सब सारा कबर सारा कराए सारा सारा